দেখার আগে আমি আমার এই 5 টাকার কয়েনটা আজকে লুকিয়ে ফেলবো। এই তো এই 5 টাকার কয়েনটা এটার ভিতরে দিয়ে দিলাম। এবার এটাকে এই ডিমের ভিতরে লুকিয়ে ফেলবো। এই তো এবারে স্বর্ণর আংটিটা ডিমের ভিতরে দিয়ে দিলাম। এই তো এখন এই সূর্যমুখী বীজগুলো ডিমের ভিতরে দেওয়ার পর ভালো করে আঠা দিয়ে লাগিয়ে নেব। এই তো এখন এই ডিমটাকে ভালো করে ঘষাঘষি করে নেওয়ার পর এটাকে ড্রাগন ফলের ভিতরে দিয়ে দিলাম। আর এখন এই ডিমটাকে কেউ দেখার আগে তাড়াতাড়ি ড্রাগন ফলের ভিতরে লুকিয়ে ফেলবো। এই তো হয়ে গেছে, এখন এই ড্রাগন ফলটা তাড়াতাড়ি তরমুজের ভিতরে লুকিয়ে ফেলবো। এই তো এখন এই তরমুজের ভিতরে সূর্যমুখীর বীজগুলো দিয়ে দিব। আর এখন এটাতে ফেভিকুইক আঠা লাগিয়ে দিয়ে ভালো করে ঘষে নেব। আর এরপর এটাতে সুন্দর করে কালার করে দিলাম। আর আমার 5 টাকার কয়েনটা লুকানোর বুদ্ধিটা কেমন হয়েছে ভিডিওকে লাইক করে কমেন্টে